আজ তোমাদের সাথে ঝাড়খণ্ডের একটা বেস্ট কেপ্ট সিক্রেট শেয়ার করি, যেটা যাওয়ার জন্য তোমাকে লাতেহার ডিস্ট্রিক্টে পালামৌ টাইগার রিজার্ভের মধ্যে দিয়ে হেঁটে যেতে হবে। সো ওয়েলকাম টু লোধ ফলস, যেটা ঝাড়খণ্ডের হায়েস্ট ওয়াটারফলস আর ইন্ডিয়ারও একটা হিডেন জেম ওয়াটারফল। 143 মিটার উঁচু এই জলপ্রপাত একটা মাস্ট ভিজিট ফর নেচার লাভার অ্যান্ড অ্যাডভেঞ্চার সিকার্স। অ্যান্ড এই লোধ ফলস দেখতে আসার বেস্ট টাইম অবভিয়াসলি বর্ষার ঠিক পরে, যখন এখানে সবচেয়ে বেশি জল থাকে। সো ডোন্ট মিস আউট দিস ব্রেথ ট্রেকিং এক্সপিরিয়েন্স অ্যান্ড প্ল্যান ইউর নেক্সট ট্রিপ টু লোধ ফলস। আর লাইক অ্যান্ড সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল।